हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल जूलॉजी क्लब। आमार चैनल जूलॉजी क्लाबे तुम्हारे सबाई के स्वागत जानाई। इकोनॉमिक जूलॉजी लाइफ हिस्ट्री डैमेज एंड कंट्रोल ऑफ पेस्ट ए चैप्टर टी सम्पर्के आमरा एबार जेने नेब। ए चैप्टर अंडारे जे क्वेश्चनगुली पढ़ले आमरा आमादेर सिलेबस टी कमप्लीट करते पारबो सेगुली आमरा देखे नेब। तो आमादेर जे फार्स्ट क्वेश्चन सेटी होच्छे लाइफ हिस्ट्री डैमेज एंड कंट्रोल मेजार्स अब द चाइलो इनफास कैटेलस। ये चाइलो इनफास कैटेलस जो पेस्टटी रही है तर जो लाइफ हिस्ट्री एटे सूगार कैन गाचे जो डैमेज तैरी से सम्पर्केंगे कि पेस्टटी कंट्रोल करते पर सम्पर्केब। तो शुरू करा जाने सूगार कैन पेस्टर छवि देव रही है, तुम्हारा एखे देखते छविटी। ये पेस्टटी रही है तर जो क्लस सेटी होच्छे इनसेक्टा। एर अर्डर होलो लेपिडोप्टेरा, एर फैमिली क्रैम्बिडी, एर जे जेनस सेटी होच्छे चाइलो, एवं जे स्पीसीज सेटी होच्छे इनफास कैटेलस। डिस्ट्रीब्यूशन, दिस पेस्ट इज फाउंड थ्रू आउट इंडिया एंड अल्सो अफगानिस्तान एंड पाकिस्तान। ये स्पीसीजटी रही है एटी पुरो भारतवर्षे पावा जाए, तार साथे साथे अफगानिस्तान एवं पाकिस्तानेओ किन्तु पावा जाए। फूड प्लैंट्स, सुगारकेन इज द मेन होस्ट अफ दिस इनसेक्ट। सुगारकेन ही होच्छे ए इनसेक्टर मेन होस्ट, बाट इट इज अल्सो फाउंड अन बाजरा एंड साम अदर ग्रासेस। किन्तु बाजराते एवं किछु अदर ग्रासेसेओ किन्तु ए पेस्टटीके पावा जाए। जेनारेल अपियरेंस, द मथ हैज स्ट्रो कलर्ड फोर विंगस एंड हाइंग विंगस आर ह्विट इन कलर उइथ एपिकल लाइट एरियाज। ये मथटी रही है तर जो फोर विंगस से हलो स्ट्रो कलर, और जो हाइंड विंगस रही है से हे व्हाइट कलर, जार साथे एपिकल लाइट एरियाज रही है। द मथ इज अबाउट 30-40 मिलीमिटर इन लेंथ विथ विंग एक्सपैंस। मथटी जदि एर जो डानागुली रही है सेगुली के एक्सपैंड करे ताहोले एर जो लेंथटी है से 30-40 मिलीमिटर काछाकाछि है। एबार आम्रा ए सिल्क मथटी सॉरी एबार आम्रा ए सुगार केन मथटी लाइफ हिस्ट्री सम्पर्के जेने नेब। तो एक थेके शुरू करा जाक। द फिमेल मथ लेज 10-35 एग्स इन क्लस्टार्स ऑन द लोअर सार्फेस अफ सुगार केन लीव्स। ये मथटी थाके सेई मथटीर जे फिमेल मथ से साधारणत 10-35 मतन डिम एक गुच्छाकारे एक सुगार केन लीफर पातार नीचे दिके जे सार्फेसटा सेखाने पारे। द एग्स आर स्केल लाइक एंड क्रिमि ह्वाइट इन कलर। ये डिमगुलो रही है सेगुलि स्केल लाइक, एर जे कलर से हे क्रिमि ह्वाइट। द टोटल नम्बर अफ एग्स लेड बाई ए सींगल मथ इज 300-400। साधारणत ये फिमेल मथ से डिमगुली पारे तर संख्या 300-400 काछाकाछि। एबार आमरा लार्वा सम्पर्के जेने नेब। आफ्टर 4-5 days अफ लेइंग डिम पारार 4-5 दिन पर द एग्स आर हैच्ड इन टू लार्वी। डिम पारार 4-5 दिन पर डिमगुलो फुटे किन्तु लार्वी बेर हय, कल्ड कैटारपिलार्स, एवं तादेरके कैटारपिलार बला हय। द कैटारपिलार्स उइथ द हेल्प अफ देयर काटिंग एंड चिविंग माउथ पार्टस बोर इनसाइड द शूट एट द बेस अफ केन प्लैंट्स। ये कैटारपिलारगुलो रयेछे तादेर जे मुखटा रही है सेटी काटिंग एवं चिविंग टाइप, एवं तार सहाज्ये एरा कि करे सुगार केन जे गाछटी तार बेसे एकटा छिद्र तैरी करे। एबार आमरा पिउपा सम्पर्के जेने नेब। दे फिड वोरासियासलि एंड अटेन फुल ग्रोन स्टेज इन 3-4 weeks टाइम। एरा वोरासियासलि खाए एवं 3-4 सप्ताहर मध्ये किन्तु एरा फुल ग्रोन स्टेजे पौंछे जाए। आफ्टर फुल ग्रोथ द लार्वि स्टार्ट द फर्मेशन अफ ए चेम्बर फर पिउपेशन एंड पिउपेट देयर। एवं फुल ग्रोथ हो जावर पर से लार्विगुलो किन्तु एक चेम्बर तैरी शुरू कर दे पिउपेशनर जो, एवं तारपरे से चेम्बर मध्य किन्तु तारा पिउपेशन शुरू करे। एरपर आमरा एडल्ट सम्पर्के जेने नेब। आफ्टर 5-7 days पिउपेशन पिरियड, अर्थात पिउपेशन पिरियड चलाकालीन 5-7 दिन मध्य द एडल्ट मथ एमार्ज फ्रम पिउपी। जो एडल्ट मथटी थाके तारा किन्तु पिउपा थेके बाइरे बेरिये आसे,
which come outside through an exit এবং কি করে বাইরে বেরিয়ে আসে যে চেম্বারটি তৈরি করে তার উপরে একটা ছিদ্র তৈরি করে এবং সেই ছিদ্র দিয়ে কিন্তু সেই অ্যাডাল্ট মথটি বাইরে বেরিয়ে আসে previously prepared by the caterpillars এবং এই ছিদ্রটি কিন্তু আগে থেকে সেই ক্যাটারপিলারটি তৈরি করে দেয় অর্থাৎ যখন ক্যাটারপিলার দশায় থাকে তখনই কিন্তু এই ছিদ্রটি তৈরি করে ফেলে The lifespan of the moth is about 2 to 4 days. এই যে অ্যাডাল্ট মথটি রয়েছে তার যে লাইফ স্প্যান সেটি 2 থেকে 4 দিন হয়ে থাকে দ্য হোল লাইফ সাইকেল ইজ কমপ্লিটেড ইন 35 to 45 days. এই যে মথটি তার যে টোটাল লাইফ সাইকেল সেটি 35 থেকে 45 দিনের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যায় 4 to 5 generations হ্যাভ বিন রেকর্ডেড ইন এ ইয়ার এবং এই যে মথটি রয়েছে তাদের কিন্তু 1 বছরে সাধারণত 4 থেকে 5টা জেনারেশন লক্ষ্য করা যায় প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল এবার আমরা জানবো যে এই মথটিকে কী করে আমরা প্রিভেন্ট করতে পারবো এবং কী করে একে আমরা কন্ট্রোল করতে পারবো দ্য শুটস অ্যাট্যাক্ট বাই দিস পেস্ট শুড বি রিমুভড ফ্রম দ্য ফিল্ড অ্যান্ড ডিস্ট্রয়েড যে সমস্ত সুগারকেন শুটগুলো এই পেস্টের দ্বারা আক্রান্ত হবে তাদেরকে কিন্তু সেই ফিল্ডের থেকে রিমুভ করে দিতে হবে এবং ফাইনালি ডিস্ট্রয় করে দিতে হবে মথস শুড বি ট্র্যাপড অ্যান্ড ডিস্ট্রয়েড যে সমস্ত মথগুলি রয়েছে তাদেরকে ধরতে হবে এবং তাদেরকে ডিস্ট্রয় করে দিতে হবে 10% BHC ডাস্ট মিক্সড উইথ দ্য সয়েল শুড বি স্প্রেড টুয়াইস ডিউরিং এপ্রিল টু জুন হুইচ ক্যান কন্ট্রোল দ্য পেস্ট 10% BHC ডাস্ট তৈরি করতে হবে এবং সেটাকে সয়েলের সাথে মিক্স করে দিতে হবে এবং সেটাকে দিনে 2 বার স্প্রে করতে হবে এপ্রিল থেকে জুন মাসের সময়টায় এবং এইভাবে কিন্তু আমরা এই পেস্টটিকে কন্ট্রোল করতে পারব এখানে চাইলো ইনফাস ক্যাটিলাস যে পেস্টটি রয়েছে তার লাইফ সাইকেলের একটি ছবি দেওয়া রয়েছে তোমরা এই ছবিটির একটি স্ক্রিনশট নিয়ে নাও তোমাদেরকে আগেও বলেছি সবসময়ের জন্য চেষ্টা করবে জুওলজি এমন একটা সাবজেক্ট যেখানে তুমি যত ভালোই লেখো না কেন যদি তার পাশে তুমি তার সঙ্গে সঙ্গে ছবি না দাও তাহলে কিন্তু তুমি এক্সামে ভালো নাম্বার ক্যারি করতে পারবে না এর জন্য সবসময়ের জন্য চেষ্টা করবে যত বেশি সম্ভব ছবি দেওয়ার এবার আমরা চলে আসব আমাদের সেকেন্ড কোশ্চেনে এই চ্যাপ্টারের আন্ডারে যে সেকেন্ড কোশ্চেন সেটি হচ্ছে ডিসক্রাইব দ্য লাইফ হিস্ট্রি ড্যামেজ অ্যান্ড কন্ট্রোল মেজার্স অব দ্য অ্যানোমিস স্যাবুলিফেরা এই যে অ্যানোমিস স্যাবুলিফেরা রয়েছে এর লাইফ হিস্ট্রি সম্পর্কে আমরা জেনে নেব তারপরে এ কীভাবে ড্যামেজ করে সেটি সম্পর্কে জানবো এবং সবশেষে একে কী করে কন্ট্রোল করা যায় সেটি সম্পর্কে আমরা জেনে নেব তো শুরু করা যাক এখানে অ্যানোমিস স্যাবুলিফেরার ছবি দেওয়া রয়েছে তোমরা ছবিটি দেখতে পাচ্ছ এখানে অ্যানোমিস স্যাবুলিফেরার যে মথটি রয়েছে তার ছবি দেওয়া রয়েছে অ্যানোমিস স্যাবুলিফেরার যে ক্লাসের অন্তর্গত সেটি হচ্ছে ইনসেক্টা এটি যে অর্ডারের অন্তর্গত সেটি হচ্ছে লেপিডপ্টেরা এর ফ্যামিলি হচ্ছে নকটুইডি এর জেনাস হচ্ছে অ্যানোমিস এবং স্পিসিস হচ্ছে স্যাবুলিফেরা ডিস্ট্রিবিউশন ইট ইজ ডিস্ট্রিবিউটেড ইন ইন্ডিয়া বাংলাদেশ শ্রীলঙ্কা আফ্রিকা অ্যান্ড মায়ানমার এ সাধারণত ইন্ডিয়াতে বাংলাদেশে শ্রীলঙ্কাতে আফ্রিকাতে এবং মায়ানমারে একে পাওয়া যায় ফুড প্ল্যান্ট ইট ফিডস অন দ্য এপিকাল লিভস অ্যান্ড বার্ডস অফ জুট এ সাধারণত যে জুট রয়েছে মানে যে পাটের পাতা রয়েছে পাট পাতা সেই পাট পাতার যে এপিকাল লিভস এবং বার্ডসগুলি রয়েছে সেগুলি খেয়ে ফেলে লাইফ হিস্ট্রি আমরা এগ থেকে শুরু করব দ্য ফিমেল মথ লেইস এগস অ্যাট দ্য আন্ডার সাইড অফ ইয়ং লিভস যে ইয়ং লিভসগুলো থাকে তার নিচের দিকে কিন্তু ফিমেল মথেরা ডিম পারে ওয়ান ফিমেল ক্যান লে অ্যাবাউট 150 eggs অ্যান্ড অল দ্য এগস আর লেড সিঙ্গলি একটা ফিমেল মথ সাধারণত 150টা মতন ডিম পারতে পারে এবং এই ডিমগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেলভাবে পারে এবার আমরা লার্ভা সম্পর্কে জেনে নেব আফটার 2 ডেজ অফ ইনকিউবেশন পিরিয়ড অর্থাৎ ইনকিউবেশন কমপ্লিট হওয়ার 2 দিন পরে এগস আর হ্যাচড ইন্টু টাইনি ক্যাটারপিলার্স ডিমগুলো ফুটে কিন্তু টাইনি ক্যাটারপিলার নির্গত হয় হুইচ স্টার্ট ফিডিং অন বার্ডস অ্যান্ড এপিকাল লিভস যারা পাট পাতার বার্ডসগুলো এবং এপিকাল যে লিভসগুলো রয়েছে অর্থাৎ যে এপিকাল পাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা খেয়ে ফেলে দ্য ক্যাটারপিলার্স আফটার 5 মাউলস ডিউরিং 17 ডেজ অ্যাটেন্ড ফুল গ্রোন 5টা মাউল্ট কমপ্লিট হওয়ার পরে অর্থাৎ 17 দিন পরে কিন্তু তারা ফুল গ্রোন স্টেজে পৌঁছে যায় অ্যান্ড দিস স্টেজ ইট মেজার্স অ্যাবাউট টু
4 সেন্টিমিটার ইন লেন্থ এবং এই স্টেজে আসার পরে তাদের যে সাইজটা থাকে সেটা কিন্তু 4 সেন্টিমিটারের কাছাকাছি হয়। এবার আমরা পিউপা সম্পর্কে জেনে নেব। আফটার কমপ্লিশন অফ লার্ভাল পিরিয়ড পিউপেশন টেক্স প্লেস আইদার অন দ্য প্ল্যান্ট অর ইন দ্য সয়েল। এবং লার্ভাল পিরিয়ড কমপ্লিট হওয়ার পরে কিন্তু পিউপেশন হয়ে থাকে এবং সেটা সেই প্ল্যান্টে হতে পারে বা সয়েলে হতে পারে। এবার আমরা অ্যাডাল্ট সম্পর্কে জেনে নেব। আফটার অ্যাবাউট 7 ডেজ অফ পিউপেশন পিরিয়ড ইন সামার, গরমকালে যখন পিউপেশন পিরিয়ড কমপ্লিট হয়ে যায়, যখন 7 দিন কমপ্লিট হয়ে যায়, দ্য অ্যাডাল্ট মথ এমার্জেস আউট। তারপরে কিন্তু যে অ্যাডাল্ট মথটি থাকে সেটি কিন্তু বেরিয়ে আসে। বাট ইন উইন্টার্স ইট আন্ডারগোস ডায়াপস ফেজ, কিন্তু শীতকালে কিন্তু এরা ডায়াপস ফেজে চলে যায়। অ্যান্ড স্পেন্ডস কমপ্লিট উইন্টার ইন পিউপাল স্টেজ, এবং পুরো শীতটাতেই কিন্তু তারা পিউপাল স্টেজেই কমপ্লিট করে দেয়। দ্য লাইফ সাইকেল ইজ কমপ্লিটেড ইন অ্যাবাউট 26 ডেজ ইন সামার, গরমকালে সাধারণত 26 দিনেই এদের লাইফ সাইকেলটা কমপ্লিট হয়ে যায়। এ নাম্বার অফ জেনারেশনস আর কমপ্লিটেড ইন অ্যাবাউট 26 ডেজ ইন সামার, অর্থাৎ গরমকালে কিন্তু 26 দিনের মধ্যেই একটা জেনারেশন কমপ্লিট হয়ে যায়। বাট ইন সাচ কেস এ নাম্বার অফ জেনারেশনস আর কমপ্লিটেড ইন 1 ইয়ার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এক বছরে একটাই জেনারেশন কমপ্লিট হয়। এবার আমরা জানবো যে এই পেস্টটি কীভাবে ড্যামেজ করে। দ্য ক্যাটারপিলার ইজ দ্য ডেস্ট্রাকটিভ স্টেজ ফিডিং অন দ্য ফয়লেজ, এই যে ক্যাটারপিলার রয়েছে এ যখন ফিডিং শুরু করে দেয় এটা কিন্তু একটা ডেস্ট্রাকটিভ স্টেজে গিয়ে পৌঁছে যায়। দ্য হাফ গ্রোন প্ল্যান্টস আর সেভারেলি অ্যাটাক্ট, যে সমস্ত গাছগুলো হাফ গ্রোথ হয় মেনলি সেই গাছগুলোকেই কিন্তু এই পেস্টটি অ্যাটাক করে। দ্য সেকেন্ড জেনারেশন মে কজ 90% ড্যামেজ টু দ্য ক্রপ আন্ডার সেভারেল কন্ডিশন, এবং এই পেস্টের যে সেকেন্ড জেনারেশন রয়েছে সেটা কিন্তু কিছু সেভারেল কন্ডিশনে গাছগুলোতে 90% অবধি ড্যামেজ করে দেয়। দ্য টপ 10 লিভস আর কমনলি ড্যামেজড কজিং রিটার্ডেশন ইন দ্য প্ল্যান্ট গ্রোথ, এবং এই যে পেস্টটা রয়েছে সেটা কিন্তু ওই গাছের উপরের দিকে প্রায় 10টি মতন পাতা খেয়ে নেয় এবং যার ফলে গাছটির যে গ্রোথ সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। এবার আমরা জানবো যে এই পেস্টটিকে কী করে প্রিভেন্ট করা যায় এবং কী করে কন্ট্রোল করা যায়। দ্য ইনফেক্টেড ফিল্ড শুড বি প্লাউড আফটার হারভেস্টিং টু কিল দ্য পিউপি, এবং যে পিউপিগুলি রয়েছে সেগুলিকে মেরে ফেলার পরেই কিন্তু সেই ফিল্ডটাকে ইনফেক্টেড করতে হবে। যে ইনফেক্টেড ফিল্ডটি রয়েছে সেটি প্লাউড করে নিতে হবে, মানে হচ্ছে সেটিকে লাঙল দিতে হবে ওই যে পিউপিগুলি রয়েছে, যে পেস্টগুলি রয়েছে সেগুলিকে মেরে ফেলার পরে, যাতে করে সেখানে আর কোনো রকম পিউপি না থাকতে পারে। বাই ড্রয়িং এ রোপ অ্যাক্রস দ্য ইয়ং ক্রপ দ্য ক্যাটারপিলার শুড বি ডিসপ্লেসড। আর থার্ড পয়েন্ট বলছে দ্য ইনফেক্টেড ক্রপ শুড বি স্প্রেড উইথ 0.02% এন্ড্রিন অ্যান্ড 0.04% মিথাইল প্যারাথিয়ন, এবং যে সমস্ত গাছগুলি ইনফেক্টেড হয়েছে সেখানে কিন্তু 0.02% এন্ড্রিন এবং 0.04% মিথাইল প্যারাথিয়ন স্প্রে করে দিতে হবে। এখানে তোমরা অ্যানোমিস অ্যাবুলিফেরার লাইফ সাইকেলের ছবি দেখতে পাচ্ছ, তোমরা এই ছবিটির একটি স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা চলে আসবো আমাদের থার্ড কোশ্চেনে, সেটি হচ্ছে ডেসক্রাইব দ্য লাইফ হিস্ট্রি ড্যামেজ অ্যান্ড কন্ট্রোল মেজার্স অফ দ্য প্যাডি পেস্ট, মানে প্যাডি পেস্ট যেটি রয়েছে যেটি ধান গাছের ক্ষতি সাধন করে থাকে তার লাইফ হিস্ট্রি সম্পর্কে আমরা জেনে নেব। এটি কীভাবে ধান গাছে ক্ষতি করে থাকে সেই ড্যামেজ সম্পর্কে আমরা জেনে নেব, এবং কী করে এই পেস্টটিকে আমরা কন্ট্রোল করতে পারবো সেটি সম্পর্কে আমরা এবার জেনে নেব। তো শুরু করা যাক। এখানে প্যাডি পেস্টের ছবি দেওয়া রয়েছে, তোমরা এই ছবিটি দেখে বুঝতে পারছো যে প্যাডি যেটা রয়েছে গাছ, ধান গাছ, সেখানে কিভাবে পেস্টটি অ্যাটাক করে। তো এই যে প্যাডি পেস্ট রয়েছে এটাকে রাইস বাগ বা রাইস গান্ধী বাগও বলা হয়ে থাকে। এর যে ক্লাস সেটি হচ্ছে ইনসেক্টা, এর অর্ডার হচ্ছে হেমিপ্টেরা, এর ফ্যামিলি হচ্ছে কোরিডি, এর যে জেনাস সেটি হচ্ছে লেপ্টোকোরিসা, এবং এর যে স্পিসিস সেটি হচ্ছে ভ্যারিকর্নিস। এছাড়াও আরেকটা প্যাডি পেস্ট রয়েছে যার ক্লাস হচ্ছে ইনসেক্টা, যার অর্ডার লেপিডোপটেরা, যার ফ্যামিলি হচ্ছে পাইরাউস্টাইড বা পাইরাউস্টাইডি, এর যে জেনাস সেটি হচ্ছে
ক্রিপোফ্যাগা এবং এর যে স্পিসিস সেটি হচ্ছে ইনসারটিউলাস। তো দেখে নেওয়া যাক এর যে ডিস্ট্রিবিউশন সেটি হচ্ছে দিস পেস্ট ইজ ওয়াইডলি ডিস্ট্রিবিউটেড ইন ইন্ডিয়া ইউপি গান্ধীবাগ কজেস সেভারেল ড্যামেজ টু প্যাডি ক্রপ। এটি সাধারণত ইন্ডিয়াতে উত্তরপ্রদেশে এছাড়াও গান্ধীবাগে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং এরা সাধারণত প্যাডি ক্রপ অর্থাৎ ধান গাছের ক্ষতি সাধন করে। ফুড প্ল্যান্টস ইট মেইনলি ফিডস অন প্যাডি বাট অলসো বিন ফাউন্ড ফিডিং অন বাজরা রাই এটসেট্রা। মানে মেইনলি এই পেস্টটা ধান গাছেরই ক্ষতি সাধন করে থাকে এবং ধান গাছই খেয়ে থাকে, কিন্তু এছাড়াও এটাকে বাজরা রাই ইত্যাদি গাছেও কিন্তু অ্যাটাক করতে দেখা যায়। জেনারেল অ্যাপিয়ারেন্স দিস ইজ গ্রিন অর লাইট ব্রাউন ইন কালার অ্যান্ড অ্যাবাউট 20 মিলিমিটার ইন লেন্থ। এটি সাধারণত সবুজ কালার বা লাইট ব্রাউন কালারের হয়ে থাকে এবং এর যে লেন্থটা সেটা 20 মিলিমিটারের কাছাকাছি হয়ে থাকে। অ্যাকর্ডিং টু ইটস নেম গান্ধী ইট এমিটস এ স্ট্রং আনপ্লিজেন্ট স্মেল। এর যে নাম সেটি হচ্ছে গান্ধী এবং তার সাথে সাথে কিন্তু এ একটা খুব বিভৎস বাজে রকমের গন্ধ অর্থাৎ স্মেল ক্রিয়েট করে। ইট হ্যাজ লং লেগস ফর জয়েন্টেড অ্যান্টেনি অ্যান্ড থ্রি জয়েন্টেড টার্সি। এর যে লেগগুলি রয়েছে সেগুলি লং হয়ে থাকে এবং যে অ্যান্টেনিগুলি হয়ে থাকে সেগুলি জয়েন্টেড হয়ে থাকে এবং যে টার্সিগুলি থাকে সেগুলোও কিন্তু জয়েন্টেড হয় এবং এর সংখ্যা 3। দে আর ভেরি অ্যাক্টিভ ইন দ্য মর্নিং অ্যান্ড ইভিনিং আওয়ার্স। এরা সাধারণত সকালের দিকে এবং সন্ধ্যার দিকে ভীষণ পরিমাণে অ্যাক্টিভ থাকে। দ্য অ্যাবডোমিন অব দ্য ফিমেলস ইজ স্লাইটলি সোলেন অ্যাট দ্য টপ অর অ্যাপিক্স। সাধারণত ফিমেলের ক্ষেত্রে যে অ্যাবডোমিন থাকে সেটি টপের দিকে বা অ্যাপিক্সের দিকে কিন্তু অল্প পরিমাণে ফোলা থাকে। লাইফ হিস্ট্রি সম্পর্কে আমরা এবার জেনে নেব এই পেস্টটির। ইট ব্রিডস থ্রু আউট দ্য ইয়ার অ্যান্ড অ্যাটাক্স প্যাডি ক্রপস ইন দ্য মান্থ অফ অগস্ট টু অক্টোবর। সাধারণত এরা সারা বছর ধরেই ব্রিডিং করে থাকে এবং মেইনলি অগস্ট থেকে অক্টোবরের যে সময়টা সেই সময় কিন্তু এরা অ্যাটাক করে। এগ দ্য অ্যাডাল্ট ফিমেল লেস অ্যাবাউট 24 to 30 এগস ইন রোজ অন দ্য লিভস অ্যান্ড ইচ রো মে হ্যাভ 6 to 20 এগস। যে অ্যাডাল্ট ফিমেল রয়েছে তারা কিন্তু যে গাছের পাতা সেখানে প্রত্যেকটি রোতে 24 থেকে 30টি মতন ডিম পারে এবং বলছে দ্য অ্যাডাল্ট ফিমেল লেস অ্যাবাউট 24 to 30 এগস ইন রোজ। বলছে যে সাধারণত এরা প্রত্যেকটা রোতে 24 থেকে 30টা মতন ডিম পারে এবং কিছু কিছু রোতে কিন্তু সেখানে 6 থেকে 20টা মতন ডিমও থাকতে পারে। দ্য এগস আর ব্ল্যাক ওভাল ফ্ল্যাটেন্ড হ্যাভিং কনকেভ মার্জিনস। এবং যে ডিমগুলি থাকে সেগুলির রং হচ্ছে কালো, সেটির শেপ হচ্ছে ওভাল এবং ফ্ল্যাটেন্ড এবং এদের কিন্তু কনকেভ মার্জিন থাকে। দিস এগস আর ফিস্ট অন দ্য লিফ বাই দ্য গামি সাবস্ট্যান্সেস সিক্রেটেড বাই ডেম। এবং এই পেস্টগুলি কিন্তু এক ধরনের গামি সাবস্ট্যান্স সিক্রেশন করে এবং তার জন্য কিন্তু এই যে ডিমগুলি সেগুলি গাছের পাতার সাথে লেগে থাকে। ইট ইজ অ্যাবাউট 1 মিলিমিটার ইন লেন্থ এবং এর যে লেন্থটি থাকে সেটি 1 মিলিমিটারের কাছাকাছি হয়ে থাকে। এবার আমরা নিম্ফ সম্পর্কে জেনে নেব। আফটার 6 to 7 ডেজ অব লেয়িং ডিম পাড়া 6 থেকে 7 দিনের মধ্যে দ্য এগ হ্যাচ ইন টু ইয়ং নিমস। ডিম পাড়ার 6 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু ডিম ফুটে ইয়ং নিম তৈরি হয়ে যায় হুইচ আর পেল গ্রিন, যার কালারটা পেল গ্রিন হয়ে থাকে, লং লেগড এবং যাদের পাগুলি লং হয়ে থাকে অ্যান্ড ডিভয়েড অফ উইংস। এবার আমরা অ্যাডাল্ট সম্পর্কে জেনে নেব। উইথিন 15 to 18 ডেজ ইয়ং নিমস গ্রো টু বিকাম অ্যাডাল্ট। ডিম পাটার 15 থেকে 18 দিনের মধ্যেই কিন্তু এরা অ্যাডাল্ট পজিশনে চলে আসে অ্যান্ড ডিউরিং দিস প্রসেস নিমস পাস থ্রু 6 stages এবং এই প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু যাওয়ার সময় অর্থাৎ অ্যাডাল্ট পজিশনে আসার সময় কিন্তু এই নিমগুলো 6টা স্টেজ কমপ্লিট করে তারপরে আসে। দ্য লাইফ স্প্যান অব দ্য অ্যাডাল্ট বাগ ইজ অফ 33 to 35 days এবং অ্যাডাল্ট বাগের যে লাইফ স্প্যান সেটি 33 থেকে 35 দিন হয়ে থাকে। দ্য নিমস অ্যান্ড অ্যাডাল্টস আর ফাউন্ড ক্লাস্টারিং অন প্যাডি ক্রপ। এই যে নিমগুলো থাকে এবং যে অ্যাডাল্টগুলো থাকে এরা কিন্তু প্যাডি ক্রপের উপরে একটা গুচ্ছাকারে থাকে। অলদো দে আর নট অফ গ্রিগেরিয়াস ইন নেচার এবং তারা কিন্তু যে নেচার হয় তাদের নেচারগত এরা কিন্তু গ্রিগেরিয়াসভাবে থাকে না। দ্য হোল লাইফ সাইকেল ইজ কমপ্লিটেড ইন 4 to 5 weeks এবং এদের যে পুরো জীবনচক্র সেটা 4 থেকে 5 সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যায়। দ্য পেস্ট মাল্টিপ্লাইজ ফ্রম জুলাই টু নভেম্বর এবং এদের যে পেস্টটি থাকে তারা সাধারণত মাল্টিপ্লাই করে থাকে জুলাই থেকে নভেম্বর সময়ের মধ্যে। হাইবারনেট ফ্রম ডিসেম্বর টু ফেব্রুয়ারি এবং এরা যে হাইবারনেশন করে সেটা হচ্ছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে করে থাকে। অ্যান্ড
ফিডস অন গ্রাসেস ফ্রম মার্চ টু জুন, এবং এরা যে গ্রাসগুলো খায় সেই সময়টা হচ্ছে মার্চ থেকে জুন। প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল, ইনসেক্টস শুড বি পিকড আপ বাই হ্যান্ড নেট, হ্যান্ড নেট দিয়ে কিন্তু ইনসেক্টগুলোকে ধরতে হয়। অ্যান্ড কিল্ড বাই স্ট্রং ক্রুড অয়েল ইমালশন, এবং তাদেরকে স্ট্রং ক্রুড অয়েল ইমালশন দিয়ে কিন্তু মেরে ফেলা হয়। ইন ইরিগেটেড ফিল্ডস, যে ইরিগেটেড ফিল্ডগুলো রয়েছে সেখানে দ্য ক্রুড অয়েল ইমালশন শুড বি স্প্রেড, সেখানে কিন্তু ক্রুড অয়েল ইমালশন স্প্রে করে দিতে হয়, হুইচ ফর্মস থিন ফিল্ম অয়েল, যেটা কিন্তু একটা থিন ফিল্ম তৈরি করে অয়েলের, রেজাল্টিং ইনটু দ্য কিলিং অফ বাগস অ্যান্ড নিমস, এবং যার ফলে যে বাঘগুলো থাকে বা যে নিমগুলো থাকে সেগুলো কিন্তু মরে যায়। ড্যামেজ সম্পর্কে আমরা জানবো, দিস ইজ এ মেজর পেস্ট অফ রাইস, এটি রাইসের একটা মেজর পেস্ট, অ্যান্ড অ্যাটাক্স দ্য প্যাডি ফিল্ড অ্যাট দ্য মিল্কি স্টেজ, এবং যখন ধান গাছে মিল্কি স্টেজ চলে আসে তখন কিন্তু এরা প্যাডি ফিল্ডটাকে বা ধানের যে ক্ষেতটাকে সেখানে অ্যাটাক করে। দ্য নিমস অ্যান্ড অ্যাডাল্টস বোথ সাক দ্য জুস ফ্রম দ্য ডেভেলপিং গ্রেইনস ইন মান্থ অফ অগস্ট টু অক্টোবর, যে নিমগুলি থাকে এবং যে অ্যাডাল্টগুলি থাকে তারা কিন্তু সবকটাই এই মোটামুটি অগস্ট থেকে অক্টোবর মাসে এই শস্যের যে জুসটা থাকে সেটি কিন্তু খেয়ে ফেলে, অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ দ্য গ্রেইনস ক্যান নট বি ম্যাচিওর, এবং যার ফলে সেই শস্যটা কিন্তু ম্যাচিওর হতে পারে না। পেস্ট শুড বি অ্যাটাকড বাই লাইট ট্র্যাপ অ্যান্ড ডেস্ট্রয়েড, এই পেস্টগুলোকে কিন্তু লাইট ট্র্যাপের সাহায্যে অ্যাটাক করা যেতে পারে এবং ডেস্ট্রয় করা হয়ে থাকে। দ্য ভ্যারাইটি অফ রাইস ইউজড শুড বি সার্চ ইন হুইচ গ্রেইনস কাম আউট অ্যাট এ লেট স্টেজ ফ্রম দ্য শিট, একটা বিভিন্ন ভ্যারাইটির রাইস কিন্তু ইউজ করা যেতে পারে যাতে করে এই সময় এই শস্যটার উৎপাদন শুরু না হয়, যাতে করে পরে শুরু হয়, এবং যার ফলে যে পেস্টগুলি অ্যাটাক করবে তার যে একটা টাইম পিরিয়ড থাকে সেই সময় যাতে করে তারা অ্যাটাক করার সুযোগ না পায়। ওয়াইল্ড গ্রাসেস শুড বি রিমুভড ফ্রম দ্য প্যাডি গ্রোয়িং এরিয়াস, এবং যেখানে ধান ক্ষেত থাকবে সেখানে যাতে কোনো রকম ওয়াইল্ড গ্রাসেস না থাকে, বা থাকলেও যাতে করে সেটাকে রিমুভ করে দেওয়া হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। 0.25% বিএইচসি ডাস্ট শুড বি স্প্রেড বিফোর ফ্লাওয়ারিং, এবং যখন ফ্লাওয়ারিং কন্ডিশন আসবে তার আগেই কিন্তু 0.25% বিএইচসি ডাস্ট সেখানে স্প্রে করে দিতে হবে। দ্য ডাস্টিং অফ প্যাডি ফিল্ডস বাই 2.5% অলড্রিন, 5% ক্লোরিন অ্যান্ড 5-10% বিএইচসি হ্যাজ বিন ফাউন্ড টু বি ইউজফুল ফর দ্য কন্ট্রোল অফ দ্য পেস্ট, এবং পেস্ট কন্ট্রোল করার জন্য কিন্তু প্যাডি ফিল্ডে 2.5% অলড্রিন, 5% ক্লোরিন, 5-10% বিএইচসি স্প্রে করে দিতে হবে। তোমরা এখানে এই প্যাডি পেস্টের লাইফ সাইকেল দেখতে পাচ্ছ, তোমরা এই পিকচারটির একটি স্ক্রিনশট নিয়ে নাও। এবং এখানে যে অ্যানাদার টাইপ অফ প্যাডি পেস্ট রয়েছে তার লাইফ হিস্ট্রিও তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা এই পিকচারটিরও একটি স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা দেখে নেব আমাদের ফোর্থ কোশ্চেন, ডিসক্রাইব দ্য লাইফ হিস্ট্রি ড্যামেজ অ্যান্ড কন্ট্রোল মেজার্স অব দ্য ভেজিটেবল পেস্ট, দ্যাট মিন্স লিউসিনডিস অর্বোনালিস। তোমরা এখানে ছবিটি দেখতে পাচ্ছ এই পেস্টের, যে কীভাবে বেগুন গাছে এই পেস্টটি অ্যাটাক করেছে। আমরা এর ক্লাস সম্পর্কে জেনে নেব, এর ক্লাস হচ্ছে ইনসেক্টা, এর অর্ডার হচ্ছে লেপিডোপটেরা, এর যে ফ্যামিলি সেটা হচ্ছে পাইরাউস্টিডি, এর যে জেনাস সেটি হচ্ছে লিউসিনোডিস, এবং এর স্পিসিস হচ্ছে অর্বোনালিস। এর যে লাইফ সাইকেল সেটা হচ্ছে দ্য ক্যাটারপিলারস হাইবারনেট ইন উইন্টার অ্যান্ড পিউপেট ইন আর্লি স্প্রিং, এর যে ক্যাটারপিলারটি রয়েছে সেটি উইন্টারে হাইবারনেট করে এবং আর্লি স্প্রিংয়ে পিউপেট করে। দ্য অ্যাডাল্ট মথস অ্যাপিয়ার ইন মার্চ টু অক্টোবর, এর যে অ্যাডাল্ট মথটি থাকে তারা মার্চ থেকে অক্টোবর মাসেই কিন্তু এরা এসে থাকে অ্যাটাক করতে। এদের এক সম্পর্কে ফার্স্টে আমরা জেনে নেব, দ্য ফিমেল মথ লেজ 80-120 ক্রিমি হোয়াইট এগস অন দ্য লিভস ফ্লাওয়ার অফ ইয়ং ফ্রুটস, এবং এদের যে ফিমেল মথটি থাকে এরা সাধারণত গাছের পাতায় বা ফুলে বা ইয়ং যে ফ্রুট রয়েছে সেখানে এরা ডিম পেড়ে থাকে, এবং একসাথে এরা 80-120 মতন ক্রিমি হোয়াইট কালারের ডিম পেড়ে থাকে। দ্য এগস আর লেড আইডার সিঙ্গলি অর ইন ব্রাঞ্চেস অফ 2-4 ইঞ্চ, এই যে এরা ডিম পেড়ে থাকে এই ডিমগুলো সাধারণত এরা সিঙ্গলি পেড়ে থাকে বা একটা ব্রাঞ্চে এই ডিমগুলো পেড়ে থাকে, এবং এর যে কোয়ান্টিটিটা হয় সেটা হচ্ছে 2-4 মতন ডিম এরা পেড়ে থাকে একসাথে।
এবার বলছি ক্যাটারপিলার সম্পর্কে। আফটার 3 to 6 days অফ ইনকিউবেশন পিরিয়ড এগস আর হ্যাচড ইন্টু ক্যাটারপিলার্স। ইনকিউবেশন পিরিয়ড কমপ্লিট হওয়ার 3 থেকে 6 দিনের মধ্যেই কিন্তু ডিমগুলো ফুটে ক্যাটারপিলার নির্গত হয়ে যায়, হুইচ স্টার্ট বোর্ডিং নিয়ার দ্য গ্রোয়িং পয়েন্ট অফ টেন্ডার শুটস অফ দ্য হোস্ট প্ল্যান্ট। এবং তারপরে কিন্তু সেই হোস্ট প্ল্যান্টে যে টেন্ডার শুটটা রয়েছে সেখানেই কিন্তু এই পেস্টগুলো বোর্ডিং করে, অর্থাৎ হচ্ছে ছিদ্র করা শুরু করে দেয়। এবং এটা শুধুমাত্র হোস্ট প্ল্যান্টেই না, হোস্ট প্ল্যান্টের মানে শুটস পজিশনেই না, এটা ফ্রুটেও হতে পারে এবং ফ্লাওয়ার বাডেও কিন্তু এরা এই ছিদ্রটা তৈরি করতে পারে। এবার আমরা পিউপা সম্পর্কে জেনে নেব। দ্য ম্যাচিওর ক্যাটারপিলার্স কাম আউট অফ দেয়ার ফিডিং টানেল। এবং যে ম্যাচিওর ক্যাটারপিলারটা রয়েছে তারা কিন্তু ফিডিং টানেলের কাছাকাছি চলে আসে অ্যান্ড পিউপেট অ্যামংস্ট দ্য ফলেন লিভস ফর্মিং বোর্ড শেপড কোকুনস। এবং যে ফলেন লিভসটা রয়েছে সেখানে গিয়ে কিন্তু তারা একটা বোর্ড শেপের কোকুন তৈরি করে ফেলে। এবার আমরা অ্যাডাল্ট সম্পর্কে জেনে নেব। দ্য পিউপাল পিরিয়ড লাস্ট ফর 6 to 17 days আফটার হুইচ অ্যাডাল্ট মথ এমার্জেস আউট। এই যে পিউপাল পিরিয়ডটা সেটা কিন্তু 6 থেকে 17 দিনের মধ্যেই হয়ে যায় এবং তারপরে কিন্তু অ্যাডাল্ট মথটা সেখান থেকে বাইরে উড়ে যায়। দ্য হোল লাইফ সাইকেল ইজ কমপ্লিটেড ইন 20 to 43 days ডিউরিং অ্যাক্টিভ সিজন। এবং এই অ্যাক্টিভ সিজনে কিন্তু 20 থেকে 43 দিনের মধ্যেই এদের লাইফ সাইকেলটা কমপ্লিট হয়ে যায়। ফর ওভারল্যাপিং জেনারেশনস হ্যাভ বিন রেকর্ডেড ইন 1 year। এবং সাধারণত 1 বছরে ওভারল্যাপিং জেনারেশনসও কিন্তু লক্ষ্য করা যায়। দ্য লাইফ স্প্যান অফ মথ ইজ অফ 2 to 5 days অনলি। এবং এই যে মথটি রয়েছে তার যে লাইফ স্প্যান সেটা 2 থেকে 5 দিনের জন্য হয়ে থাকে। সিঙ্গেল ক্যাটারপিলার ক্যান ডেস্ট্রয় 6 fruits। একটা যে সিঙ্গেল ক্যাটারপিলার সে কিন্তু একাই 6টা ফ্রুটকে ডেস্ট্রয় করে দিতে পারার ক্ষমতা রাখে। আফটার 9 to 28 days দ্য ক্যাটারপিলার্স বিকামস ফুল গ্রোন পাসিং থ্রু 5 stages অফ ডিফারেন্ট ইনস্টার্স। এবং ক্যাটারপিলারটা কিন্তু 9 থেকে 28 দিনের মধ্যেই ফুল গ্রোন স্টেজে চলে আসে এবং তার আগে কিন্তু তারা 5টা জেনারেশন মতন, 5টা ইনস্টার কন্ডিশন কিন্তু তারা পেরিয়ে আসে। এবার আমরা দেখে নেব কী করে এটাকে প্রিভেনশন করা যায় বা কী করে এটাকে কন্ট্রোল করা যায়। দ্য অ্যাফেক্টেড ফ্রুটস অ্যান্ড ড্রুপিং শুটস কন্টেইনিং ক্যাটারপিলার্স ইনসাইড শুড বি কালেক্টেড অ্যান্ড ডেস্ট্রয়েড। যে সমস্ত অ্যাফেক্টেড ফ্রুট রয়েছে, যে সমস্ত অ্যাফেক্টেড ড্রুপিং শুটস রয়েছে যেটার মধ্যে ক্যাটারপিলার রয়েছে, তাদেরকে কিন্তু ফার্স্টে কালেক্ট করতে হবে এবং তারপরে ফাইনালি তাদেরকে ডেস্ট্রয় করে দিতে হবে। দ্য স্প্রেয়িং অফ পেস্টিসাইডস ক্যান কন্ট্রোল দ্য পেস্ট পপুলেশন ইন দ্য ফিল্ড। যদি আমরা পেস্টিসাইড স্প্রে করি তাহলে কিন্তু ফিল্ডে যে পেস্ট পপুলেশন রয়েছে সেটাকে কন্ট্রোল করা পসিবল হবে। এখানে এই যে পেস্টটা রয়েছে তার লাইফ সাইকেলের ছবি দেওয়া রয়েছে, তোমরা এই ছবিটির একটি স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা দেখে নেব আমাদের 5th question, যে ডেসক্রাইব দ্য লাইফ হিস্ট্রি ড্যামেজ অ্যান্ড কন্ট্রোল মেজার্স অফ দ্য ব্যান্ডিকোটা বেঙ্গালিনসিস, দ্যাট মিন্স রোডেন্ট পেস্ট। মানে যে রোডেন্ট পেস্টটি রয়েছে তার যে লাইফ হিস্ট্রি, সে কীভাবে ড্যামেজ করে, এটাকে কীভাবে কন্ট্রোল করতে পারবো আমরা, সেটা সম্পর্কে আমরা এবার জেনে নেব। এখানে ব্যান্ডিকোটা বেঙ্গালিনসিসের ছবি দেওয়া রয়েছে, অর্থাৎ রোডেন্ট পেস্টের ছবি দেওয়া রয়েছে। বলছে ভার্টিব্রেট পেস্ট মানে হচ্ছে ব্যান্ডিকোটা বেঙ্গালেন্সিস অর ইন্ডিয়ান মোলরেড। এটাকে ভার্টিব্রেট পেস্ট বলা হয়ে থাকে বা এর সায়েন্টিফিক নেম হচ্ছে ব্যান্ডিকোটা বেঙ্গালেন্সিস বা এটাকে আমরা ইন্ডিয়ান মোলরেড হিসেবেও চিনি। এবার বলছে ক্যারেক্টারিস্টিক্স অফ দিস পেস্ট, এই পেস্টের যে ক্যারেক্টার সেটা সম্পর্কে আমরা এবার জেনে নেব। দ্য স্পিসিস আর কমনলি ইনহ্যাবিটস দ্য ফিল্ডস অফ ক্রপস ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস। এই যে স্পিসিসটি রয়েছে সেটি সাধারণত যে ফিল্ড ক্রপ রয়েছে অর্থাৎ শস্যের যে ক্ষেত থাকে সেখানে বা সবজির ক্ষেতে বা ফলের ক্ষেতে অ্যাটাক করে থাকে। ইট ইজ আ ফিয়ারলেস অ্যানিমেল অ্যান্ড গ্রান্টস হোয়েন ইন অ্যাঙ্গার, এটি সাধারণত খুব একটা বেশি ভয় পায় না এবং যখন এটা রেগে যায় তখন খুব হচ্ছে হিংস্র প্রকৃতির হয়ে যায়। দিস ইজ ভেরি গুড সুইমার, এই প্রজাতিটি কিন্তু খুব ভালো সাঁতার কাটতে পারে। দ্য ডর্সাল সার্ফেস অফ দ্য র্যাট ইজ কভার্ড উইথ থিক হার্শ ফার অফ গ্রেইশ ব্রাউন কালার অ্যান্ড গ্রেইশ হোয়াইট অন দ্য ভেন্ট্রাল সার্ফেস। এর যে ডর্সাল সার্ফেসটা রয়েছে র্যাটের সেটি কিন্তু কভার করা থাকে থিক হার্শ ফার দিয়ে, যার কালারটা থাকে গ্রেইশ ব্রাউন কালারের, এবং এর যে ভেন্ট্রাল সার্ফেস সেটি গ্রেইশ হোয়াইট ফার দিয়ে কিন্তু কভার থাকে। টেইল ইজ সামটাইম শর্টার বাট সামটাইমস অ্যাজ লং অ্যাজ দ্য বডি, এটা লং হবে। বলছে যে টেলটি থাকে সেটি বেশিরভাগ সময় ছোটো থাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বডি তুলনায় লেটের সাইজটা কিন্তু বেশি বড়ই হয়ে থাকে। দ্য নাম্বার অফ ইয়ং ওয়ান্স পার
লিটার ওয়ার ইজ ফ্রম 15 থেকে 60টা মতন, মানে হচ্ছে যে নাম্বার অফ ইয়ং জেনারেশনস থাকে সেটা সাধারণত পার লিটারে 15 থেকে 60টা মতন মোল রেট কিন্তু পাওয়া যায়। দ্য বিউরোস আর জেনারেলি শ্যালোয়ার অ্যান্ড হ্যাভ মোর দ্যান ওয়ান ওপেনিং, এদের যে গর্তটা থাকে সেটা সাধারণত শ্যালোয়ার হয়ে থাকে এবং সেখানে সাধারণত একটা কি একটার বেশি কিন্তু ওপেনিং লক্ষ্য করা যায়। দ্য স্টক দে স্টক দ্য ফুড গ্রেইনস ইনসাইড দেয়ার বিউরোস ফর ফিউচার ফিডিং ওয়েন ফুড উড নট বি অ্যাভেলেবেল ইজিলি। এরা কী করে থাকে, এরা খাদ্যশস্য সঞ্চয় করে রেখে থাকে এদের বিউরো অর্থাৎ গর্তর মধ্যে, যখন খাবার অ্যাভেলেবেল থাকে না তখন কিন্তু সেই সঞ্চিত খাদ্য থেকেই তারা চালায়। এবার বলছে হ্যাবিট অ্যান্ড হ্যাবিটেট, র্যাটস আর ওয়েল অ্যাডাপ্টেড টু অ্যাডজাস্ট দেমসেলভস এভরিহোয়ার। এই যে র্যাটগুলো হয়ে থাকে এরা কিন্তু ভীষণ ওয়েল অ্যাডাপ্টেড হয়ে থাকে এবং তারা যে কোনো জায়গায় যে কোনো পজিশনে কিন্তু খুব সহজভাবে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। দে আর প্রোভাইডেড উইথ হাইলি ডেভেলপড সেন্স অফ স্মেল হিয়ারিং অ্যান্ড টাচ, এবং এদের যে স্মেলের যে ক্ষমতা, যে হিয়ারিং ক্ষমতা, যে টাচের ক্ষমতা সেটা কিন্তু ভীষণ পরিমাণে হাইলি ডেভেলপড হয়ে থাকে। দাস দে কিপ দেমসেলভস অ্যাওয়ে ফ্রম এনি টাইপ অফ ডেঞ্জার, এই কারণে এরা কিন্তু নিজেদেরকে বিপদের থেকে অনেক দূরে রাখতে পারে। দে অলওয়েজ গো অন দেয়ার রানওয়ে অ্যান্ড রিমেইন কেয়ারফুল অ্যান্ড অ্যালার্ট ফর এনি নিউ অবজেক্ট হুইচ দে কাম অ্যাক্রস, এরা যখন এদের রানওয়ে দিয়ে যায় তখন কিন্তু এরা ভীষণ পরিমাণে কেয়ারফুল থাকে এবং অ্যালার্ট থাকে যে এরা কোনো নতুন কোনো অবজেক্টকে অ্যাক্রস করে আসলো কিনা বা পার হয়ে আসলো কিনা সেই ব্যাপারে। দে আইডেন্টিফাই দেয়ার রুটস উইথ দ্য হেল্প অফ ডার্ক গ্রেসি মার্ক লেফট ইন দেয়ার ওয়ে, এবং তারা কী করে তাদের রাস্তা চিনতে পারে, তারা রাস্তা দিয়ে যাওয়ার সময় সেই পথে কিন্তু তারা এক প্রকারের ডার্ক গ্রেসি মার্ক তৈরি করে দেয় এবং তার থেকে কিন্তু তারা তাদের রাস্তাটাকে ভালোভাবে চিনতে পারে। ইন দ্য নাইট দ্য র্যাট ইউজুয়ালি কাম আউট অফ দেয়ার বিউরোস, এবং সাধারণত রাত্রেবেলায় কিন্তু তারা তাদের গর্ত থেকে বাইরে বের হয়। অ্যান্ড অ্যাক্টিভলি কিপ দেমসেলভস বিজি ইন ফিডিং অ্যান্ড ইন স্টোরেজ অফ ফুড, এবং তখন কিন্তু তারা নিজেদেরকে ব্যস্ত করে ফেলে খাবার খাওয়ার জন্য এবং খাবার সঞ্চয় করার জন্য। অ্যাট দ্য টাইম অফ দিস অ্যাক্টিভিটি র্যাটস নেভার গেট ডিস্টার্বড বাই এনি সাউন্ড, বাট অ্যাজ সুন অ্যাজ ইফ সামওয়ান রিচেস দেয়ার দে বিকাম অ্যালার্ট, এই সময় কিন্তু যে কোনো সাউন্ডে ওরা খুব একটা বেশি বিরক্ত হয় না, কিন্তু যদি সেখানে কোনো রকম শত্রু প্রবেশ করে বা যে কোনো অ্যানিমেল হতে পারে যদি বাই চান্স সেখানে পৌঁছে যায় সে সময় কিন্তু তারা ভীষণ পরিমাণে সতর্ক হয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। দ্য হোম রেঞ্জ অব দ্য মেলস ইজ গ্রেটার দ্যান দ্য ফিমেল, এবং যে মেল র্যাটগুলি থাকে তাদের কিন্তু হোম রেঞ্জটা বেশি থাকে খাদ্যের উৎস থেকে, এবং যে ফিমেল র্যাটগুলি থাকে তাদের যে হোম রেঞ্জ খাদ্যের উৎস থেকে সেটা কিন্তু মেল র্যাটের তুলনায় কম হয়। অ্যান্ড ভ্যারিজ ফ্রম 50 to 100 feet ফ্রম দেয়ার বিউরোস, এবং সেটা কিন্তু তাদের গর্ত থেকে 50 থেকে 100 feet এরকম ভ্যারি করে ডিস্টেন্সটা। ফরমেশন অফ বিউরো সম্পর্কে আমরা এবার জেনে নেব, এটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট টপিক। বিফোর দ্য ফরমেশন অফ বিউরোস দ্য র্যাট সার্ভে দ্য ফিল্ড ফর দ্য পজিশন অফ ক্রপ অ্যান্ড হিউমিডিফাই ইন দ্য সয়েল, এরা কিন্তু গর্ত তৈরি করার আগে আগে পজিশনটা দেখে নেয় যে তাদের যে গর্তটা তৈরি করবে সেটা ফিল্ডের থেকে কোন পজিশনে রয়েছে, কতটা দূরে রয়েছে, এগুলো কিন্তু দেখে নেয় এবং তারপরেই কিন্তু সয়েলটাকে এরা হিউমিডিটি মেনটেন করে সেখানে কিন্তু গর্ত শুরু করে। দ্য হাউস র্যাটস ডিগ দেয়ার বিউরোস ইন ওয়েল শেল্টার্ড প্লেসেস নিয়ারার টু দ্য স্টোর হাউস অফ গ্রেন, যে হাউস র্যাট থাকে এরা কিন্তু স্টোর হাউস যেখানে থাকে তার পাশেই কিন্তু এরা এদের গর্তটা তৈরি করে। হোয়ার ইজ ফিল্ড র্যাটস ফর্ম দেয়ার বিউরোস ইন দ্য মিডল এরিয়া অফ ডেন্সিটি গ্রোয়িং ক্রপস, এবং যে সমস্ত ফিল্ড র্যাট থাকে তারা কী করে, ডেন্সিটি গ্রোয়িং ক্রপ যেখানে বেশি তার মাঝে কিন্তু তারা সেই গর্তটা তাদের তৈরি করে থাকে। দে মেক মোর দ্যান ওয়ান ওপেনিং ইন দ্য বিউরোস, এরা যে গর্ত তৈরি করে সেখানে একটার বেশি অনেক ওপেনিং থাকে। অ্যান্ড চেম্বার্স, এবং সেখানে কিন্তু অনেক বিভিন্ন ধরনের চেম্বার থাকে বিভিন্ন বিভিন্ন কাজের জন্য, যেমন ব্রিডিং চেম্বার থাকতে পারে, স্টোরেজ চেম্বার থাকতে পারে ইন ফিল্ড বিউরোস উইথ আ ডেপথ অফ 0.3 to 1.5 meters, এবং এদের যে চেম্বারগুলি থাকে তাদের যে চেম্বারের যে ডেপথ থাকে অর্থাৎ এদের যে গর্ত থাকে সেই গর্তের যে ডেপথ থাকে সেটা সাধারণত 0.3 to 1.5 meters হয়ে থাকে, এবং সেই গর্তের যে ডায়ামিটার সেটা 0.03 to 0.685 meters কাছাকাছি হয়ে থাকে। দ্য লেন্থ অফ দ্য বিউরোস ইজ আপ টু 40 meters, এবং যে লেন্থটা থাকে গর্তের সেটা সাধারণত 40 meters কাছাকাছি হতে পারে, উইথ ভ্যারিয়েশনস ইন দ্য শেপ সাইজ অ্যান্ড ডেপথ প্যাটার্ন অ্যাকর্ডিং টু দ্য নেচার অফ র্যাট স্পিসিস, এবং সেটার যে শেপটা, যে সাইজটা, যে ডেপথটা সেটা কিন্তু র্যাটের স্পিসিসের উপর ভ্যারি করে।
The amount of food grains collected from a single bureau of Bandicoota species was 0.035 to 5.94 kg highest to all other species. এই যে খাদ্যশস্য সংগ্রহ করার বা সঞ্চয় করার যে অ্যামাউন্টটা সেটা কিন্তু ব্যান্ডিকোটা স্পিসিসের ক্ষেত্রে সব থেকে বেশি হয়ে থাকে এবং তার যে কোয়ান্টিটি সেটা হচ্ছে 0.035 থেকে 5.94 কেজির কাছাকাছি। দাস দ্য মেইন এইম অফ দ্য বিউরো ফরমেশন ইজ প্রোটেকশন, ফেভারেবল মাইক্রো ক্লাইমেটস, স্টোরেজ অফ ফুড, ব্রিডিং ফেসিলিটিস। তাহলে বোঝাই যাচ্ছে যে এদের যে বিউরো ফরমেশন করা সেটার যে মেইন লক্ষ্য সেটা হচ্ছে প্রোটেকশনের জন্য, ফেভারেবল মাইক্রো ক্লাইমেটস পাওয়ার জন্য, খাদ্য সঞ্চয় করে রাখার জন্য এবং এদের ব্রিডিং প্রসেস করার জন্য যে ফেসিলিটিসের প্রয়োজন তার জন্য। আফটার অবজারভিং এ লার্জ নাম্বার অব বিউরোস ইট ওয়াজ ফাউন্ড দ্যাট সিক্স টাইপ অব বিউরোস প্যাটার্ন এক্সিস্ট। ভালো করে লক্ষ্য করে দেখা গেছে যে মোটামুটি ছ ধরনের কিন্তু এই গর্ত র্যাটের যে স্পিসিসটা থাকে তারা তৈরি করে থাকে। ব্লাইন্ড শট উইথ সিঙ্গেল ওপেনিং এক ধরনের গর্ত হতে পারে, যেটা ব্লাইন্ড শট যেখানে একটাই সিঙ্গেল ওপেনিং থাকে। একটা হতে পারে ব্লাইন্ড লং উইথ সিঙ্গেল ওপেনিং, যেটা ব্লাইন্ড লং এবং সেখানেও একটা সিঙ্গেল ওপেনিংই থাকে। তারপর এটা বলছে ব্লাইন্ড র্যামিফাইড উইথ সিঙ্গেল ওপেনিং, আরেকটা হতে পারে ব্লাইন্ড র্যামিফাইড যেখানে একটা সিঙ্গেল ওপেনিং থাকে এবং এর শেপটা ইউ শেপ হতে পারে। আরেকটা হচ্ছে র্যামিফাইড হতে পারে এবং আরেকটা ইন্টার কমিউনিকেবল হতে পারে, মানে হচ্ছে ভেতর ভিতরেই এরা যোগাযোগ ব্যবস্থাকে রক্ষা করতে পারে। দ্য বিউরোস ফনা অ্যান্ড ফ্লোরা কনসিস্ট অফ আর্থওয়ার্মস, অ্যান্টস, বিটেলস, মাইটস এটসেট্রা। এবং এই গর্তের মধ্যে যে ফনা এবং ফ্লোরাগুলি থাকে সেগুলি হতে পারে আর্থওয়ার্ম, অ্যান্টস, বিটেলস, মাইটস এটসেট্রা। তোমরা এখানে ইঁদুরের যে গর্ত তার ছবি দেখতে পাচ্ছ, তোমরা এই ছবিটির একটি স্ক্রিনশট অবশ্যই নিয়ে নাও। এবার আমরা দেখব মুভমেন্ট অফ র্যাটস। জেনারেলি মুভমেন্ট অফ র্যাটস অকার্স জাস্ট আফটার হারভেস্টিং অফ ক্রপ, সাধারণত ওই ক্রপের হারভেস্টিংয়ের পরেই কিন্তু এই র্যাটের মুভমেন্টটা লক্ষ্য করা যায়। ইন আনফেভারেবল ক্লাইমেটিক কন্ডিশনস, যখন আনফেভারেবল ক্লাইমেটিক কন্ডিশনস তৈরি হয়ে যায় ডিউ টু শর্টেজ অফ ফুড ম্যাটেরিয়াল ইন এ পার্টিকুলার এরিয়া অ্যান্ড আদার ফ্যাক্টর্স কজ দ্য মাইগ্রেশন অফ র্যাটস ফ্রম ওয়ান স্টোর টু অ্যানাদার অ্যান্ড ফ্রম ওয়ান ফিল্ড টু আদার। যখন হচ্ছে আনফেভারেবল ক্লাইমেটিক কন্ডিশনস তৈরি হয় এবং যখন খাদ্যশস্যের অভাব দেখা যায় তখন কিন্তু এরা সাধারণত এক জায়গা থেকে আরেকটা জায়গায় শিফট করে এদের বিউরোটা, বা এরা একটা ফিল্ড থেকে আরেকটা ফিল্ডে শিফট করে এবং সেখানে গিয়ে নতুন করে আবার বিউরো ফর্ম করে। জেনারেলি ইন দ্য মান্থ অফ জুলাই টু আগস্ট ওয়েন ফ্রেশ ফুড ম্যাটেরিয়ালস আর অ্যাবান্ডান্ট ইন দ্য ফিল্ড, সাধারণত যখন হচ্ছে জুলাই থেকে আগস্ট মাসে যখন ফ্রেশ ফুড ম্যাটেরিয়াল একদম অ্যাভেলেবেল থাকে মাঠে, র্যাটস কাম আউট অফ দেয়ার বিউরোস এবং তখন কিন্তু সেই ইঁদুরগুলো তাদের গর্ত থেকে বাইরে বের হয় ইন সার্চ অফ সুইটেবল ফুড গ্রেনস ইন দ্য নাইট অ্যান্ড ড্যামেজ প্যাডি ক্রপস, এবং তারপরে কিন্তু রাতের বেলায় তারা খাদ্যশস্য সংগ্রহ করার জন্য রাতের বেলায় বের হয় এবং প্যাডি ক্রপে ক্ষতি সাধন করে। দ্য অ্যাভারেজ ডিস্টেন্স ট্রাভেলড বাই দ্য গ্রাস র্যাট ওয়াজ ফাউন্ড টু বি 75.61 মিটার্স ইন 20 মিনিট, সাধারণত যে অ্যাভারেজ ডিস্টেন্স ট্রাভেল করে থাকে গ্রাস র্যাটরা সেটা সাধারণত 20 মিনিটে এরা 75.61 মিটার দূরত্ব অতিক্রম করে থাকে। দ্য ম্যাক্সিমাম ডিস্টেন্স রেকর্ডেড অ্যাট দ্য টাইম অফ মাইগ্রেশন ইজ 551.0 মিটার্স ইন দ্য ফিল্ড, সাধারণত যে ম্যাক্সিমাম ডিস্টেন্স কভার করে থাকে যা তারা হচ্ছে যে ফিল্ড র্যাট তারা হচ্ছে 551 মিটার কভার করে থাকে। ইট হ্যাজ অলসো বিন অবজার্ভ দ্যাট র্যাটস আর ভেরি গুড সুইমার্স, সেটা লক্ষ্য করা গেছে যে ইঁদুরগুলি থাকে তারা কিন্তু খুব ভালো সাঁতার কাটতে পারে। দ্য ডিস্টেন্স কভার্ড বাই সুইমিং ইন 5 মিনিটস হ্যাজ বিন রেকর্ডেড টু বি 16-19 মিটার্স ইন কেস অফ মোল র্যাট, যে মোল র্যাটগুলি থাকে তারা সাধারণত 5 মিনিটে 16-19 মিটার মতন কিন্তু দূরত্ব অতিক্রম করতে পারে সাঁতার কেটে। দ্য অ্যান্টিলোপ র্যাটস আর ভেরি ফর সুইমার্স, এবং যে অ্যান্টিলোপ র্যাটরা থাকে তারা কিন্তু খুব ফার সুইমার হয়ে থাকে। বাট দে হোয়ার ফাউন্ড ক্লাইম্বিং অন ট্রিজ অ্যান্ড ওয়ালস অ্যান্ড ক্যান মেক হরাইজন্টাল জাম্প অফ 8 ফিট, কিন্তু তারা কিন্তু গাছে উঠতে পারে, দেয়ালে উঠতে পারে এবং এরা কিন্তু 8 ফিট মতন জাম্প দিতে পারে হরাইজন্টালি। এখানে কিন্তু র্যাটের যে বিউরো তার ছবি দেওয়া রয়েছে এবং বিভিন্ন টাইপ অফ মুভমেন্টের ছবি দেওয়া রয়েছে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের ছবি দেওয়া রয়েছে, তোমরা এই ছবিটির একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক। এবার আমরা দেখে নেব যে এটা কীভাবে ড্যামেজ করে থাকে। The nature of damage by the rat is variable from species to species and crop to crop. এরা যেভাবে ড্যামেজ করে থাকে সেটা কিন্তু কোন স্পিসিসের উপর এরা অ্যাটাক করছে সেটার উপর ডিপেন্ড করে, এবং র্যাটের কোন স্পিসিসটা এখানে অ্যাটাক করছে সেটার উপরও কিন্তু ডিপেন্ড করে, এবং সেটার উপর ডিপেন্ড করে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে ড্যামেজ হয়ে থাকে। ইন হুইট ক্রপ দ্য ম্যাক্সিমাম ড্যামেজ ওয়াজ রেকর্ডেড অ্যাট দ্য রাইপনিং স্টেজ, যে হুইট ক্রপটি থাকে সেখানে কিন্তু ম্যাক্সিমাম ড্যামেজ লক্ষ্য করা যায় রাইপনিং স্টেজে।
The loss calculated per hectare in the yield is about 52 kg in the field in Punjab. পাঞ্জাবে কিন্তু সবথেকে বেশি হেক্টর প্রতি ক্ষতির সম্ভাবনা লক্ষ্য করা গেছে, সেটা হচ্ছে প্রতি হেক্টরে 52 কেজি কিন্তু শস্যের ক্ষয়ক্ষতি এরা সাধন করে থাকে। ডিউ টু দ্য অল্টারনেটিভ ক্রপিং স্কিম দ্য ড্যামেজ বাই র্যাটস পার ক্রপ ক্যান বি রিডিউসড ইজিলি। যদি এখানে অল্টারনেটিভ ক্রপিং করা হয়ে থাকে তাহলে কিন্তু র্যাটের দ্বারা যে ড্যামেজ হয়ে থাকে সেটাকে খুব ইজিলি রিডিউস করা পসিবল। দ্য ড্যামেজ অফ সুগার ক্যান ক্রপ ডিউ টু র্যাটস ইন দ্য ফিল্ড ইজ মাচ লিস্ট ইন আর্লি স্টেজেস বাট অলসো ইন দ্য ল্যাটার স্টেজেস দ্যাট ফ্রম অক্টোবর সুগার ক্যান আর অ্যাটাক্ট বাই মাচ বাই র্যাটস। এখানে কিন্তু সাধারণত যে সুগার কেন গাছটি থাকে সেখানেও কিন্তু র্যাটের দ্বারা ক্ষতি সাধিত হয়ে থাকে এবং সেটা সাধারণত অক্টোবর স্টেজে মানে অক্টোবর মাসে কিন্তু এই অ্যাটাকটা হয়ে থাকে এবং এই সময় কিন্তু সবথেকে বেশি পরিমাণে অ্যাটাকটা হয়ে থাকে। ইন কোকোনাট ফ্রুটস ওয়ান অর টু হোলস আর মেড বাই দ্য র্যাটস নিয়ার দ্য স্ট্যাক। স্ট্যাকের কাছে কিন্তু কোকোনাট যে ফ্রুটটি থাকে সেখানেও কিন্তু স্ট্যাকের কাছে এই র্যাটের দ্বারা ড্যামেজ হয়ে থাকে অ্যান্ড দে ড্যামেজ দ্য কার্পাল অফ দ্য কোকোনাট এবং তারা কিন্তু কোকোনাটের যে কার্পাল পজিশনটা থাকে সেখানে কিন্তু এরা ড্যামেজ করে দেয়। ফ্রম দ্য ডাটা অ্যাভেলেবেল ইট ইজ এস্টিমেটেড দ্যাট র্যাট ডেস্ট্রয়েস 11.5% হুইট 5.8% বার্লি ইন দ্য ফিল্ড। যে ডাটা অ্যাভেলেবেল আছে সেখান থেকে বলা যায় যে সাধারণত যে র্যাটরা থাকে এরা 11.5% হুইটকে ক্ষতিসাধিত করে 5.8% বার্লিও কিন্তু নষ্ট করে দেয়। দে ডেস্ট্রয় 4.6% টু 5.4% প্যাডি। এরা হচ্ছে এই পার্সেন্টেজে প্যাডির ক্ষতি সাধিত করে। 4.1% টু 25.8% গ্রাউন্ড নাটের ক্ষতি সাধিত করে। 1.4% মাইজের ক্ষতি সাধন করে। 2.2% সুগার কেনের ক্ষতি সাধন করে অ্যান্ড 5% কোকোনাটের কিন্তু ক্ষতি সাধন করে। ইট ইজ ইন্টারেস্টিং টু নোট দ্যাট দ্য র্যাটস ফিড অ্যাক্টিভলি ইন 5 to 10 মেটাল রেডিয়াস অ্যাবাউট দেয়ার বিউরো। এবং এটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং বিষয় যে এরা কিন্তু এদের বিউরো থেকে একটা পার্টিকুলার রেডিয়াস ওয়াইজ কিন্তু ফসলের ক্ষতি সাধন করে থাকে এবং সেই রেডিয়াসটা হচ্ছে 5 থেকে 10 মিটারের কাছাকাছি হয়ে থাকে। দ্য অ্যামাউন্ট অফ ড্যামেজ কজড বাই র্যাট ইজ ভেরি মাচ প্রপোর্শনেট টু দ্য পপুলেশন অফ র্যাটস অ্যান্ড দেয়ার স্পিসিস ইন দ্যাট লোকালিটি। দ্য বিউরোস মেড বাই র্যাটস উইকেন্ড দ্য ফাউন্ডেশন অফ বিল্ডিংস। এবং এই র্যাটেরা যে গর্ত তৈরি করে সেটা কিন্তু বিল্ডিংয়ের যে ফাউন্ডেশন সেটারও কিন্তু ক্ষতি সাধন করে, কজ ড্যামেজ ইন সেভারেল কেসেস। এবার আমরা দেখে নেব ডিজিজেস স্প্রেড বাই র্যাটস। র্যাটের দ্বারা যে সমস্ত ডিজিজগুলি স্প্রেড হয়ে থাকে সেগুলি সম্পর্কে আমরা এবার জেনে নেব। বলছে অ্যাপার্ট ফ্রম ড্যামেজিং গ্রেনস ফ্রুটস ভেজিটেবলস এটসেট্রা র্যাট স্প্রেড এ নাম্বার অফ ডিজিজেস অ্যামং হিউম্যান বিংস অ্যান্ড দে আর পেটস অফ কমন ইউজ। বলছে যে এই যে শস্য ফসল ফল ইত্যাদির ক্ষতি সাধন করার পাশাপাশি এরা কিন্তু হিউম্যান বিংসের ক্ষেত্রে এবং হিউম্যান বিংসের যে পেটস অর্থাৎ হচ্ছে যে পশুদের তারা পালন করে তাদের ক্ষেত্রেও কিন্তু এরা ক্ষতি সাধন করে থাকে এবং বিভিন্ন রকম ডিজিজ স্প্রেড করে থাকে। 32 ডিজিজেস অফ ম্যান অ্যান্ড আদার অ্যানিমালস আর নোন টু বি ট্রান্সমিটেড বাই র্যাট। সাধারণত র্যাটের দ্বারা কিন্তু হিউম্যানের ক্ষেত্রে 32 রকমের ডিজিজ স্প্রেড হয়ে থাকে এবং কিছু অ্যানিমালসের ক্ষেত্রেও কিন্তু কিছু ডিজিজ স্প্রেড হয়ে থাকে। দে আর রিপোর্টেড টু ক্যারি 18 ডিফারেন্ট কাইন্ডস অফ টিক্স ফ্লিস অ্যান্ড মাইটস। এই যে র্যাটগুলি থাকে এরা কিন্তু মোটামুটি 18 রকমের টিক্স ফ্লিস মাইটস ক্যারি করে এটা জানা যায়। ডিফারেন্ট টাইপস অফ ভাইরাসেস ব্যাকটেরিয়া ফাঙ্গি প্রোটোজোয়া নিমাটোডস আর্থ্রোপোডস কজ সেভারেল ডিজিজেস। এবং এরা কিন্তু ডিফারেন্ট টাইপ অফ ভাইরাস ক্যারি করে, ব্যাকটেরিয়া ক্যারি করে, ফাঙ্গি ক্যারি করে, প্রোটোজোয়া নিমাটোডস ক্যারি করে, আর্থ্রোপোডস ক্যারি করে এবং যারা কিন্তু বিভিন্ন ধরনের রোগ ছড়িয়ে থাকে। সাচ টাইপ অফ ডিজিজেস স্প্রেডস বাই রোডেন্ট পেস্ট আর বিউবনিক প্লাগু হতে পারে, সেটা টাইফয়েড ফিভার হতে পারে, র্যাডবাইট ফিভার হতে পারে, ফুড পয়জনিং হতে পারে, জন্ডিস হতে পারে এটসেট্রা। র্যাটাস র্যাটাস প্যান্ডিকোটা বেঙ্গালেন্সিস টেট্রা ইন্ডিকা আর ক্যারিস অ্যাবাউট বিউবনিক প্লাগু। এই স্পিসিসগুলো কিন্তু বিউবনিক প্লাগু এই যে রোগটা এটা ছড়িয়ে থাকে। এবার আমরা দেখে নেব মেথডস অফ র্যাট কন্ট্রোল। র্যাট কন্ট্রোল ইজ অ্যান ইম্পর্ট্যান্ট অ্যান্ড কমপ্লিকেটেড প্রোগ্রাম। এটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট এবং একটা ভীষণ কমপ্লিকেটেড প্রোগ্রাম ইন হুইচ এ নাম্বার অফ কন্ট্রোল ডিভাইসেস হ্যাভ বিন ডেভেলপড অ্যাজ এ রেজাল্ট অফ প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অ্যান্ড সায়েন্টিফিক রিসার্চেস। তাহলে এগুলোর মাধ্যমে কিন্তু জানা সম্ভব হচ্ছে যে কী করে র্যাট কন্ট্রোল করা পসিবল। মেথডস অফ র্যাট কন্ট্রোল, ফার্স্ট হচ্ছে আল্ট্রাসোনিক ওয়েভের মাধ্যমে, মানে বলছে আল্ট্রাসোনিক ওয়েভস আর ভেরি মাচ পাওয়ারফুল কিলার্স অফ র্যাটস উইদাউট এনি ড্যামেজ অফ হিউম্যান বিংস। বলছে এই আল্ট্রাসোনিক ওয়েভ ইউজ করে কিন্তু খুব সহজেই আমরা র্যাটকে মারতে পারি, হিউম্যান বিংয়েরও কিন্তু সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম ফেস করতে হয় না। এবার আমরা দেখব ট্র্যাপ সম্পর্কে। বলছে ট্র্যাপ আর ইউজড ইন মডিফাইড ফর্ম ইন ডিফারেন্ট লোকালিটিস অ্যান্ড উইথ দ্য স্পিসিস অফ র্যাট টু বি কন্ট্রোলড। ট্র্যাপ ইউজ করে কিন্তু আমরা ডিফারেন্ট লোকালিটিতে এই র্যাটদের কন্ট্রোল করতে পারি। বলছে সামটাইমস দিস মেথড ইজ প্র্যাকটিসড ইন হাউস টু ক্যাচ দ্য হাউস র্যাটস। কিছু কিছু সময় কিন্তু বাড়িতেও এই যে বাড়িতে যে র্যাটগুলি থাকে সেগুলিকে ক্যাচ করার জন্য কিন্তু আমরা এই ট্র্যাপ প্রসেসটাকে ইউজ করতে পারি। দ্য ইউজফুল অ্যান্ড কমন ট্র্যাপস আর একটা হচ্ছে বাম্বু বাও অ্যান্ড অ্যারো ট্র্যাপ আর একটা হচ্ছে পট ট্র্যাপ।
তো বাম্বু বাও অ্যান্ড অ্যারো ট্র্যাপটা কী এবং এটা কীভাবে কাজ করে? বলছে ইট কম্প্রাইজেস অফ ট্রায়াঙ্গুলার বাম্বু স্টিক্স, এটা ট্রায়াঙ্গুলার বাম্বু স্টিক্স হয়ে থাকে, ফিক্সড অন বিউরোস, যেটাকে বিউরোস অর্থাৎ হচ্ছে গর্তের কাছে ফিক্স করা হয়ে থাকে, অর ট্র্যাকস অফ র্যাট, এবং সেখানে কিন্তু এটাও হতে পারে যে গর্তের কাছে করা হলো বা সেই র্যাটটি যে পথ দিয়ে যাতায়াত করে সেখানে রাখা যেতে পারে। অ্যাজ র্যাটস গেট ইন টু ইট টু টেক দ্য ফুড, এবং যখনই সেই ট্র্যাপের মধ্যে খাবারটা সেই র্যাটটা খেতে যাবে, দ্য বাম্বু স্টিক্স স্ন্যাপ অটোমেটিক্যালি, এবং সেই তখন বাম্বু স্টিকটা কিন্তু অটোমেটিক্যালি স্ন্যাপ হয়ে যাবে অ্যান্ড ট্র্যাপ অ্যান্ড কিলস দ্য র্যাট, এবং তারপরে কিন্তু সেই দুটিকে ধরে ফেলবে এবং তাকে মেরে ফেলবে। পট ট্র্যাপটা কী জিনিস? বলছে ইট ইজ অ্যারাউন্ড আর্থেন পট, এটা একটা আর্থেন পটের মতন হয়ে থাকে এবং যার ডায়ামিটারটা হয়ে থাকে 20 সেন্টিমিটারের কাছাকাছি এবং যার হাইটটা হয়ে থাকে 17 সেন্টিমিটারের কাছাকাছি। কন্টেইনিং এ লিড, এবং সেখানে কিন্তু একটা ঢাকনা থাকে অ্যান্ড গুড পেগস অফ 30 সেন্টিমিটার। The lid is adjusted in such a way on the ground that the pot falls on the lid when disturbed. এবং এটাকে কিন্তু গ্রাউন্ডের কাছে অ্যাডজাস্ট করে রাখা হয়ে থাকে এবং যখনই ইঁদুরটি তার পাশ দিয়ে যাবে এবং সেটা যখন নড়ে উঠবে তখনই কিন্তু ইঁদুরটি সেই তার মধ্যে পড়ে যাবে, মানে হচ্ছে ইঁদুরের গায়ের উপরে কিন্তু সেই পটটি পড়ে যাবে এবং সেই ইঁদুরটি কিন্তু আটকে যাবে। দ্য বাইট ইজ প্লেসড অন দ্য লিড অ্যান্ড অলসো ইনসাইড দ্য পট, এবং সেখানে ইঁদুরটি কেন যাবে? কারণ সেখানে কিন্তু ইঁদুরের খাবার রাখা হবে এবং ইঁদুরটি যখনই খাবারটা খেতে যাবে তখনই সেই পটটি নড়ে উঠবে এবং তারপরে কিন্তু ইঁদুরের গায়ের মধ্যে পটটি পড়ে যাবে এবং ইঁদুরটি আটকে যাবে। দ্য বাইট হুইন ডিস্টার্ব ফলস অন দ্য লিড অ্যান্ড র্যাটস ইজ ট্র্যাপড। এবার আমরা দেখবো বায়োলজিক্যাল কন্ট্রোল, কীভাবে বায়োলজিক্যাল কন্ট্রোলের মাধ্যমে আমরা র্যাটকে কন্ট্রোল করতে পারি। বলছি দ্য ন্যাচারাল এনিমেস লাইক ক্যাটস হতে পারে, স্নেক হতে পারে, এ নাম্বার অফ বার্ডস হতে পারে, এরা কিন্তু সাধারণত ইঁদুর ধরে এবং ইঁদুরকে খেয়ে ফেলে এবং এদেরকে অ্যাপ্লাই করে কিন্তু আমরা বায়োলজিক্যাল প্রসেসের মাধ্যমে এদেরকে কন্ট্রোল করতে পারি। বলছে ক্যাটস আর ভেরি কমন ইন হাউসেস, সাধারণত বাড়িতে এই বিড়াল খুবই কমন দেখা যায় এটা, অ্যান্ড অলসো গো টু দ্য নেইবারিং ফিল্ডস ইন সার্চ অফ দে আর প্রে অ্যান্ড ক্যাচ দ্য র্যাটস ভেরি অ্যাক্টিভলি। যদি আমরা বাড়িতে বিড়াল পুষি তাহলে কী হবে? যদি আমাদের আশেপাশে ক্ষেত থাকে সেখানে বিড়াল চলে যাবে এবং তারা কিন্তু খুব অ্যাক্টিভলি র্যাট ক্যাচ করে এবং খেয়ে ফেলে। এভাবে কিন্তু র্যাট কন্ট্রোল আমরা করতে পারি। তারপরে বলছে সাম বার্ডস লাইক হক, আউল অ্যান্ড ক্যাট আর অ্যাক্টিভ প্রিডেটার্স অফ র্যাটস ইন দ্য ফিল্ড। কিছু পাখি আছে যেমন হক আউল, এরা কিন্তু ইঁদুর ধরে এবং খেয়ে ফেলে, এবং ক্যাটের কথা তো এক্ষুনি বলা হলো। ইট ইজ সারপ্রাইজিং দ্যাট র্যাটস আর ইটেন বাই হিউম্যান বিংস অলসো, এবং কিছু কিছু জায়গায় কিন্তু কিছু কিছু মানুষেরাও ইঁদুর খেয়ে থাকে। এবার আমরা দেখবো কেমিক্যাল কন্ট্রোল, কীভাবে আমরা কেমিক্যাল কন্ট্রোল করতে পারি। বলছে কেমিক্যালস অফ ভ্যারিয়াস নেচার আর অ্যাপ্লাইড উইথ ডিফারেন্ট মডেলস অফ অ্যাকশন অ্যাফেক্টিং দ্য র্যাট পপুলেশন। কিছু কিছু কেমিক্যাল যেগুলো আমরা ইউজ করতে পারি সেটা হতে পারে হচ্ছে ক্যালসিয়াম সায়ানাইড, ক্যালসিয়াম মনোক্সাইড, ক্যালসিয়াম ডাইঅক্সাইড ইত্যাদি। তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং এই ভিডিওটি অবশ্যই লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। থ্যাংক ইউ।